মাখন ফোম বলা হয় এটাকে। কিভাবে ফোম হচ্ছে দেখেন, আসলে অসাধারণ। মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, আমি সিএসবিডি থেকে ফয়সাল বলছি। আজকে আমরা আপনাদেরকে নতুন একটা আজকে হচ্ছে এপ্রিলের পয়লা দিন, পয়লা এপ্রিল। আজকে আমরা আসছি হচ্ছে বানিয়াজুরি ঘিওর মানিকগঞ্জ, বিসমিল্লাহ কার অ্যান্ড বাইক ওয়াশ, প্রোপাইটার রাসেল মিয়া। এখানে মোটামুটি কার ওয়াশ, বাইক ওয়াশ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মেশিনটা আমরা এখানে সেট আপ করছি। আমি একটু দেখাই তার ওয়াশ সেন্টার। একটা গাড়ি ওয়াশে আসলে প্রথমে হচ্ছে পানি মেরে নিতে হয়। রাসেল ভাই আগে এখন পানি মেরে আগে গাড়িটা পরিষ্কার করে নেবে, তারপরে আমরা ফোম মারবো। আমাদের পানি মারার পর্বটা শেষ, এখন হচ্ছে আমরা ফোমটা মারবো গাড়িতে। হ্যাঁ, মাখন ফোম বলা হয় এটাকে। কিভাবে ফোম হচ্ছে দেখেন, আসলে অসাধারণ। মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, বলে বোঝানো যাবে না। সিএসবিডি মানেই হচ্ছে আসল ফোম, ওয়ার্ল্ডের সেরা ফোম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা! ফোম না কেন, চেপে ধরবেন, চেপে ধরবেন। হ্যাঁ, মানিকগঞ্জ কাঁপায় দিব আমরা সিএস ফোম দিয়ে। মানিকগঞ্জ এটা হচ্ছে আপনার পেজ থেকে নেওয়া হয়েছে, আপনার ইন্টারনেট থেকে। দেখেন, ইন্টারনেটের একটা ফোম ওয়াশ, আর এটা হচ্ছে সিএস এর ফোম ওয়াশ। আসেন, হ্যাঁ এই যে এখন হচ্ছে ওইটা দিয়ে ভালো করে ম্যাসেজ করে টায়ার ডলবেন না ওটা দিয়ে। হ্যাঁ, টায়ারটা হচ্ছে ব্রাশ দিয়ে ডলবেন। এই যে আমাদের ফোম ট্যাঙ্কি। আমাদের মোটামুটি যেগুলো আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে। আমাদের ব্রেক প্যাড আছে, আমাদের হচ্ছে সিএস ক্লিনার আছে। ক্লিনারটা হচ্ছে মোটরসাইকেলের ইঞ্জিনকে দীর্ঘায়ু করার জন্য এই ক্লিনারটা ইউজ করতে পারবে যারা মোটরসাইকেল ইউজার আছেন। এটা হচ্ছে তেলের সাথে মিক্সড করে চালাতে হয়। তেলের সাথে দিলে আপনার ইঞ্জিনটা ভালো থাকে এবং আপনার মাইলেজটা ভালো হয় এবং গাড়ির পুরনো যৌবন ফিরে পায়। গাড়ির শাইনিংটা দেখেন। মোটামুটি আজকে আমরা ফুল ওয়াশটা আপনাদেরকে দেখালাম। আজকে এই পর্যন্ত। মানিকগঞ্জ থেকে আমরা সিএসবিডির পক্ষ থেকে আল্লাহ হাফেজ।